সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যারা দেশ বিদেশ থেকে আমার সাথে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি আব্দুল খালিক। এই মুহূর্তে আছি সিলেটের দক্ষিণ সুরমায়। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি এই মাছ ধরার দৃশ্য। ঐতিহ্যবাহী দাউদপুর ইউনিয়নের তুরুকখোলা গ্রামে এই শৌখিন মাছ শিকারীরা পলো দিয়ে মাছ শিকার করছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেকেই মাছ শিকার করে মাছ নিয়ে এই হাঁটাহাঁটি করছেন এবং পাশাপাশি মাছ ধরার দৃশ্য দেখতে অনেক এই উৎসুক জনতা এই জড়ো হয়েছেন। আপনাদেরকে দেখাচ্ছি সেই এই জনতা মাছ শিকারের দৃশ্য ধরছেন। তো আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই সিলেটের এই দক্ষিণ সুরমা উপজেলার এই তুরুকখোলা গ্রামের বাদল মিয়ার এই পিশারিতে তিনি সবাইকে মাছ ধরার সুযোগ করে দিয়েছেন। আমরা জানতে পেরেছি সকাল এই 9টা থেকে শুরু হয়েছে পলো বাওয়ার উৎসব। পলো বাওয়া হচ্ছে এবং পানিতে জুমুর জুমুর শব্দ আর শোনা যাচ্ছে। অনেকেই বিভিন্ন জাতের দেশীয় মাছ ধরছেন এবং মাছ ধরে অনেকে আনন্দিত হচ্ছেন। তো আমরা সেই মাছ ধরার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনারা সকলের ভালো লাগবে এবং ভালো লাগছে। তো আমরা একটু এই কথা বলবো এই যিনি মাছ শিকার করেছেন এবং একটি মাছ তিনি আমাদেরকে দেখাবেন। সেই মাছটি আপনাদেরকে আমি দেখাবো, এই কীভাবে তিনি এই মাছ শিকার করেছেন এবং এই মাছ শিকারের পর তার অনুভূতিটা আমরা তার কাছ থেকে শুনবো। তো আমরা এখন একটু কথা বলবো তার সাথে। তো আপনি কি এই মাছ শিকারে আসছিলেন? জি। আচ্ছা, কি মাছ আপনি ধরছেন? এই ধরুন উটা, রৌ, মির্কা, তেলাপিয়া এইসব ধরনের মাছ। আচ্ছা আচ্ছা টাকা পয়সা বলো না, শখ হইল গিয়ে আসল। আচ্ছা আচ্ছা শহর তো ধরলাই আই আমরা লামছি। আচ্ছা, মাছ শিকারের পর আপনার কেমন লাগছে? খুব ভালো। আচ্ছা আচ্ছা তো এভাবে মাছ শিকার কি কখনো আগে করেছিলেন? জি, আরো প্রায় জায়গা বহু জায়গা দিয়ে করেছি। আচ্ছা আচ্ছা, মাছ শিকারে আপনি খুশি? খুশি। এই দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই একজন শৌখিন এই শিকারি মাছ ধরেছেন এবং তার অনুভূতি আমাদেরকে জানিয়েছেন যে মাছ শিকারের আসলে আনন্দটাই আলাদা। সেই আনন্দের সাথে যুক্ত হতে তিনি এসেছিলেন মাছ শিকারের জন্য। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই অনেক উৎসুক জনতা এই পলো বাওয়ার যে দৃশ্য দেখছেন, তারা সকাল থেকে জড়ো হয়ে সেই মাছ ধরার দৃশ্য দেখছেন। এতক্ষণ আপনারা সাথে থাকার জন্য এই ধন্যবাদ।